হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি পর্ণামিতা। আপনাদের স্বাগত আমার ইউটিউব চ্যানেল পর্ণাস কিচেনে। যেহেতু এটা আমার ফার্স্ট ইউটিউব ভিডিও, তাই প্লিজ এটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে খুব সহজেই বাড়িতে ওভেন ছাড়া কিভাবে প্রেসার কুকারে কেক বানানো যায়। চলুন দেখে নিই। প্রথমত একটি বাটিতে দুটো ডিম ভেঙে ভালো করে মিক্সড করে নিলাম। ভালো করে মিক্সড হতে হবে, নয়তো কেকটা খুব ভালো হবে না। দেখুন কি সুন্দর মিক্সড হয়ে গেল। তারপর একটি বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। হাফ কাপ কোকো পাউডার, 2 চামচ বেকিং সোডা, 1 চামচ বেকিং পাউডার, নুন স্বাদ মতো নিয়ে নেবেন। তারপর এগুলিকে ভালো করে মিক্সড করে নিলাম। তারপর মিক্সড করা ডিমে চিনি গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। তারপর মিক্সড করা সামগ্রীগুলো ডিমে দিয়ে দিলাম। তারপর 1 কাপ তেল দিয়ে দিলাম, সাদা তেল। তারপর হাফ কাপ দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এটা খুব ভালো করে মিক্সড হতে হবে, নয়তো কেকটা ভালো করে হবে না। খুব ভালো করে মিক্সড হতে হবে। তারপর একটি কাগজে ভালো করে তেল মেখে নিলাম, যাতে কেকটা উঠাতে সুবিধা হয়। তারপরে বাটিতে তেল মেখে নিলাম, যাতে কেকটা উঠাতে খুব সুবিধা হয়, যাতে বাটিতে না লেগে যায়। তারপর বাটিতে কেক ঢেলে নিলাম। দেখুন কেকটা খুব সুন্দরভাবে স্মুথ হয়ে পড়ছে। তারপরে প্রেসার কুকারে অ্যাঙ্গার বসিয়ে কিছুক্ষণ গরম করে নিয়েছিলাম। তারপর কেকটাকে ভালো করে নেড়ে এই প্রেসার কুকারে দিয়ে দিলাম। দেখুন, তারপরে প্রেসার কুকারে সিটি দেওয়ার পার্টটা খুলে নিলাম, যাতে কেকটা খুব ভালো করে বানানো যায়, সুবিধা হয়। 45 মিনিটের মতো এটাকে রেখে দিলাম। তারপর
45 মিনিটের পর দেখেন কেকটা খুব সুন্দরভাবে হয়েছে। কাঠি নিয়ে দেখছি কোনো দিকে লেগেনি, খুব সুন্দরভাবে হয়েছে। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটাকে বের করে নিলাম, দেখুন। তারপর একটি চাকু নিয়ে ভালো করে এটাকে উঠিয়ে নিলাম। দেখুন কি সুন্দরভাবে কেকটা হয়েছে। তারপর চকলেট সিরাপ নিয়ে কেকটার উপর দিয়ে দিলাম, খুব ভালো করে সুন্দরভাবে ডিজাইন করে কেকটার উপর দিয়ে দিলাম।